আশা করি সকলে ভালো আছেন। আজ আমি বাইকের 5টি ইম্পর্টেন্ট মেইনটেনেন্স টিপস নিয়ে কথা বলবো, যা প্রতিটি বাইকারের অবশ্যই জানা প্রয়োজন। সো টিপস নাম্বার 1, সঠিক সময় মতো ইঞ্জিন অয়েল পরিবর্তন করা। প্রতিটি বাইকের ম্যানুয়াল বুকে নির্দিষ্ট গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহারের কথা বলা থাকে। সাধারণত মিনারেল ইঞ্জিন অয়েল 1000 কিলোমিটার, সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল 1500 কিলোমিটার ও ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েল 2000 কিলোমিটার পর্যন্ত ব্যবহার করা উচিত। টিপস নাম্বার 2 হলো সঠিক সময় মতো এয়ার ফিল্টার পরিবর্তন করা। সাধারণত ঢাকা শহরে প্রচুর ময়লা ধুলাবালি থাকায় 3000 কিলোমিটার চালালে এয়ার ফিল্টার ময়লা বা জ্যাম হয়ে যায়। আমাদের উচিত 4 থেকে 5000 কিলোমিটার পর পর এয়ার ফিল্টার পরিবর্তন করা, তাহলে বাইক থেকে ভালো পারফরমেন্স ও ভালো মাইলেজ পাওয়া যাবে। টিপস নাম্বার 3, সময় মতো স্পার্ক প্লাগ পরিবর্তন করা। প্রতি 5 থেকে 6000 কিলোমিটার পর পর স্পার্ক প্লাগ চেঞ্জ করা উচিত, নয়তো বাইক তেল বেশি খাবে, স্টার্ট নিতে সমস্যা করবে এবং রেডি পিক আপ কমে যাবে। তাই স্পার্ক প্লাগ কখন চালু হয়ে গেলে তা চেঞ্জ করে ফেলা উচিত। টিপস নাম্বার 4 হলো বাইক অলওয়েজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাইকের বিভিন্ন পার্টস ময়লা হয়ে থাকলে বাইক থেকে কখনোই অপটিমাম পারফরমেন্স পাবেন না। এতে বাইকের পার্টস দ্রুত নষ্ট হতে পারে, বাইকের মেটাল পার্টসগুলাই মরিচা পড়তে পারে। তাই দীর্ঘদিনের জন্য বাইক কাদামাটি ধুলাবালি লাগিয়ে রাখা যাবে না। তাই প্রতিটি রাফ রাইডের পর চেষ্টা করতে হবে বাইক ওয়াশ করে ফেলা। টিপস নাম্বার 5, বাইকের চেইন লুপ করা, নয়তো দ্রুত চেইন স্পকেট ক্ষয় হয়ে যাবে, দ্রুত চেইন নষ্ট হয়ে যাবে, চেইনে মরিচা পড়ে যাবে, ফলে রেডি পিক আপ কমে যাবে ও চেইনে শব্দ হবে। তাই প্রতি মাসে অন্তত একবার চেইন লুপ করতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা এই টিপসগুলোই ফলো করবেন। থ্যাংকস ফর ওয়াচিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। থ্যাংক ইউ। যাওয়ার সময় তো ভালোই লাগছিল।